নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল কেরিয়ার উইজডম। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় রেলের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ভারতীয় রেলের অধীন DFCCIL বা ডেডিকেটেড ফ্রেট করিডর কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলেমেয়ে সকলেই তোমরা কিন্তু এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত আলোচনা করা হবে। তোমাদের এখানে মোট শূন্যপদ রয়েছে সমস্ত পোস্ট মিলিয়ে 535টি, ঠিক আছে। তো শূন্যপদের সংখ্যা কম থাকলেও তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টে রেলের অন্য রিক্রুটমেন্টের তুলনায় কিন্তু কম্পিটিশন লেভেলটা একটু হলেও কম হয়, কারণ তোমাদের এই অ্যাপ্লিকেশান ফর্মে কিন্তু ফিজটা বেশি নেওয়া হয়, ফর্মের দামটা বেশি হয়, সেই জন্য অনেকে এখানে অ্যাপ্লাই করতে চায় না এবং সেই কারণে তোমাদের কিন্তু এখানে কম্পিটিশন লেভেলটা একটু হলেও কম হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে এবং তোমাদের কোন অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে জানাবো চাকরি সংক্রান্ত প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো আসো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তো আমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। এটা হচ্ছে এই নিয়োগের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান। এটা তোমাদের নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই এই নিয়োগের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি DFCCIL এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে। দেখো বলা হয়েছে DFCCIL ডেডিকেটেড ফ্রেট করিডর কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেড, এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিনিস্ট্রি অফ রেলওয়েজ এন্টারপ্রাইজ। তো ভারতীয় রেলের অধীন সংস্থা DFCCIL এ নিয়োগটি করা হচ্ছে। এখানে প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা উল্লেখ করা আছে 01/DR/2023। এখানে বলা হয়েছে ইন্ডিকেটিভ রিক্রুটমেন্ট নোটিশ, ডেডিকেটেড ফ্রেট করিডর কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেড DFCCIL is a Schedule A public sector undertaking under the administrative control of Government of India, Ministry of Railways. নেক্সট দেখো তোমাদের বলা হয়েছে DFCCIL invites applications through online mode for recruitment to the post of executive and junior executive categories in various disciplines as per the details given below. তো এখানে তোমাদের কিন্তু বিভিন্ন এক্সিকিউটিভ এবং জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে, এবং তোমাদের কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো পোস্টের নাম, তারপরে এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি এবং সঙ্গে তোমাদের টোটাল ভ্যাকান্সি এবং তারপরে দেখো তোমাদের এখানে রিমার্কস উল্লেখ করা আছে। তো এখানে প্রথম পোস্ট রয়েছে এক্সিকিউটিভ সিভিল, এই পোস্টে 50টি ভ্যাকান্সি রয়েছে। 2 নাম্বার পোস্ট এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল, পোস্টে 30টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের এক্সিকিউটিভ অপারেশনস অ্যান্ড বিডি, এখানে তোমাদের 235টি ভ্যাকান্সি রয়েছে। 4 নাম্বার পোস্ট এক্সিকিউটিভ ফিনান্স, পোস্টে 14টি ভ্যাকান্সি রয়েছে। 5 নাম্বার পোস্ট এক্সিকিউটিভ HR, এই পোস্টে 19টি ভ্যাকান্সি রয়েছে। 6 নাম্বার পোস্ট এক্সিকিউটিভ IT, এখানে তোমাদের 6টি ভ্যাকান্সি রয়েছে। 7 নাম্বার পোস্ট জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল, পোস্টে 24টি ভ্যাকান্সি রয়েছে। 8 নাম্বার পোস্ট জুনিয়র এক্সিকিউটিভ S&T, যেখানে তোমাদের 148টি ভ্যাকান্সি রয়েছে এবং 9 নাম্বার পোস্ট জুনিয়র এক্সিকিউটিভ মেকানিক্যাল, পোস্টে 9টি ভ্যাকান্সি রয়েছে। তো মোট তোমাদের কিন্তু এখানে 535টি ভ্যাকান্সি রয়েছে এই রিক্রুটমেন্টে। তো তোমাদের এখানে রিমার্কসে বলা হয়েছে পার্টিকুলার্স রিগার্ডিং এলিজিবিলিটি, ফি, এডুকেশনাল কোয়ালিফিকেশান, PWBD সুইটেবিলিটি, মেডিকেল স্ট্যান্ডার্ড, এলিজিবিলিটি ফর রিজার্ভেশন অ্যান্ড আদার ডিটেলস মে বি সিন ইন দ্য ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট available in the career section of DFCCIL's website https://dfccil.com। তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টের ডিটেল ইনফরমেশান, তোমাদের প্রত্যেকটা পোস্টের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে এবং সঙ্গে এখানে PWBD সুইটেবিলিটি, মেডিকেল স্ট্যান্ডার্ড কী থাকবে, সঙ্গে রিজার্ভেশন, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো তোমরা পেয়ে যাবে এই নিয়োগের ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে এবং এই ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে DFCCIL এর অফিসিয়াল ওয়েবসাইটের কেরিয়ার সেকশনে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের ফর্ম ফিল আপের ডেট এখানে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হচ্ছে 1 নম্বরে ওপেনিং ডেট ফর অনলাইন রেজিস্ট্রেশন অফ অ্যাপ্লিকেশন উইল বি 20/05/2023 অ্যান্ড ক্লোজিং লাস্ট ডেট ফর সাবমিশন অফ অ্যাপ্লিকেশন অ্যালং উইথ ফি উইল বি 19/06/2023। তো এখানে তোমাদের আগামী 20 মে থেকে এখানে অনলাইনে অ্যাপ্লাই শুরু হচ্ছে, ঠিক আছে।
এবং অ্যাপ্লিকেশান লাস্ট ডেট রয়েছে 19শে জুন 2023, এই তারিখ পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে এবং তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফিটাও এই তারিখের মধ্যে পেমেন্ট করতে হবে। এছাড়া বলা হচ্ছে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে, কন্টেইনিং অল ডিটেলস অ্যাবাউট ফিলিং আপ অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম অ্যান্ড দ্য এন্টায়ার রিক্রুটমেন্ট প্রসেস মে বি সিন অ্যাট DFCCIL's ওয়েবসাইট https://dfccil.com ইন ক্যারিয়ার সেকশন। তো এখানে তোমাদের বলা হচ্ছে এই নিয়োগের ডিটেল বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে DFCCIL এর অফিসিয়াল ওয়েবসাইট https://dfccil.com, এখানে তোমরা কিন্তু ক্যারিয়ার সেকশনে পেয়ে যাবে। ওকে, আর একটা বিষয় তোমাদের এখানে বলা হয়েছে DFCCIL এর রিক্রুটমেন্টটা কিন্তু মেধার ভিত্তিতে স্বচ্ছ রিক্রুটমেন্ট হয়, তাই তোমরা কিন্তু কোনো দালালের চক্করে পড়বে না, ঠিক আছে। এখানে তোমাদের বলা হয়েছে DFCCIL এর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু একটাই https://dfccil.com, এখানে গিয়ে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। তোমরা কিন্তু কোনো ফেক ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করো না, এটাই কিন্তু DFCCIL এর অফিসিয়াল ওয়েবসাইট। ওকে, এছাড়া বন্ধুরা তোমাদের এখানে এই নিয়োগের ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমি তোমাদের জানিয়ে দেবো তোমাদের এখানে কোন কোন পোস্টে কী যোগ্যতা লাগবে, সঙ্গে তোমাদের বয়স সীমা এবং সিলেকশন প্রসিডিওর, অ্যাপ্লিকেশন ফি সমস্ত কিছু তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে।